While making this documentary, we had to meet so many people. Many of them came in front of our camera and some kept themselves behind the curtain. Our objective was to detect the truth. This project is no way connected with the investigations of CBI, CID, and so on. We are not at all responsible for any kind of comments, remarks, views of all the persons whose interviews take place in this Thakur. We do not have any least little intention to influence the administrative proceedings in this regard. We have just tried to throw light on the subject in our own way. It is nothing but a sincere as well as honest effort on our part. With regards, Rajeev Sarkar. He is a colossus. He still reigns supreme in each and every phase of our life. He still is the unparalleled king who has already proved the proverb to be true that pain is mightier than the sword. He is no more with us. He heaved his last sigh on 7th August 1941 at 12:10 p.m. So many years have floated away. So many things have drowned in to the vast sea of oblivion. But still, we cannot use any kind of past tense with his name. He is none other than Rabindranath Tagore. He himself had always been skeptical of his own fame or acceptance. He was anxious enough if he would be able to pass the test of time. At the age of 35, he composed the lines like, 100 years after this present moment, who are you reading my poem? In the year 2019, we ourselves are getting the answers when numerous people are seen to read out his poems or render his songs or enact his plays in various occasions. He seems to be infinitely indispensable in the growth and development of our social, cultural, as well as educational life. He still stands rock-like with his head held high and chest open. He is the maestro who stretches his arms towards the infinity and says, "Provide the blind with light and the dead with life." He is none other than Rabindranath Tagore, the most prolific personality in the global history of creative art as well as humanism. This documentary is not going to deal with the life of Tagore, his achievements, major events of his life, his versatile perceptions, his infinite faculty,
All these are being discussed on large scale over the decades. Pages after pages have been written by the renowned critics, particularly on his creations. Unar prashongikota aporishim. Uni chhara hoyto kothao ki ekta shunnotar srishti. Vishwa kavi Rabindranath Tagore ne keval kavitai nahi likhi, sahitya nahi likha, lekin unne shiksha ke field mein bhi ek bahut important काम किया है और वो है विश्व भारती की स्थापना, शांतिनिकेतन में यूनिवर्सिटी खोलना और एक नई तरह से इस एजुकेशन के ऊपर काम करना. इसके लिए रविन्द्रनाथ टैगोर दुनिया भर में मशहूर हैं और ये उनका कंट्रीब्यूशन बहुत इम्पोर्टेंट है. उन्हें हिंदुस्तान के फ्रीडम स्ट्रगल में भी अपनी तरह से एक इम्पोर्टेंट कंट्रीब्यूशन किया है. रवीन्द्रनाथ হচ্ছেন গিয়ে সারা দেশ বা সারা বিশ্বের রবীন্দ্রনাথ হচ্ছে সম্পদ. এখন ধরুন শেক্সপিয়ার তো আর শুধু ইংল্যান্ডের সম্পদ নয়, হ্যাঁ সেভাবে রবীন্দ্রনাথও সবার আর কি, সারা বিশ্ব মানবের. এবং আমাদের দেখবেন এই বিশ্বভারতীর এইখানে ছাতিমতলায় লেখা আছে যেখানে সমস্ত বিশ্বে বিশ্ব যেখানে একটি নীড়ে স্থাপিত সেই প্রতিষ্ঠানই রবীন্দ্রনাথ করে গেছে. রবীন্দ্রনাথ বিশ্ব নাগরিক এবং একজন বিশ্ব নাগরিক এমন তিনি যে বিগত 150 বছরেরও বেশি সময় ধরে আমাদের প্রত্যেকটা মুহূর্তকে অত্যন্ত নির্ভরতার সাথে যুগের পর যুগ ধরে বয়ে চলেছে. রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির হৃদয়ে চিরকাল জীবিত থাকবেন. আমরা নোবেল প্রাইজটা খুঁজে পেলেও থাকবেন, না পেলেও থাকবেন, রবীন্দ্রনাথ ঠাকুর আর বাঙালির কাছে একজন ঈশ্বর. যেমন করে নেতাজি সুভাষচন্দ্র বোস মানুষের কাছে ঈশ্বর হয়ে গেছে. রবীন্দ্রনাথ ঠাকুর কাল ছিল, আজ আছে, কালও থাকবে, এটা নিয়ে কোনো সময় সীমা নেই. আমাদের জীবনের মধ্যে উনি আছেন, আমাদের কণ্ঠতে আছেন, আমাদের বিশ্বাসে আছেন, আমাদের পুরো আমাদের বাসার মধ্যে উনি আছেন. ওনার সব কিছু, ওনার লেখা, কবিতা, ওনার পুরো জীবনই পুরোটা আমাদের মধ্যে আছে. ওটা কোনোদিন ছাড়বে না, ইট ইজ দেয়ার পার্মানেন্টলি. টেগোর পারহ্যাপস ইজ নট দ্য বেস্ট অপশন ফর দ্য বিগিনার্স টু স্টাডি বেঙ্গল লিটারেচার. But at the same time, it cannot be denied his influence in Bengali literature. But today, when the sky seems to be blurred by various pollutions, industrial growth seems to be the rudest blow on the face of our age-old darling earth. Technological development consistently demands ethical erosion. An obvious question strikes the surface. Have we ever really tried to feel the real philosophy of Tagore? Or imbibe his elevated spirit? Rabindranathের শান্তিনিকেতন আর আজকের শান্তিনিকেতন তো এক নয়. রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে মানুষ শিক্ষা পাবে, সেখান থেকে সে মানুষ হবে, শিক্ষার মধ্যে আনন্দকে খুঁজে পাবে. ইউজিসি যে বিশ্বভারতী চালায়, মানে বিশ্বভারতী ইউজিসির আন্ডারে যে বিশ্বভারতী, সে বিশ্বভারতী রবীন্দ্রনাথের বিশ্বভারতী নয়। এটা মনে রাখতে হবে যে বিশ্বভারতী একটিমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একদম কিন্ডার গার্ডেন থেকে, মানে নার্সারি থেকে পিএইচডি পর্যন্ত করা সম্ভব হয়, মানে কেজি টু পিজি আছে, এবং একমাত্র ইউনিভার্সিটি যেখানে অনুষ্ঠান উৎসব এগুলো বিশ্ববিদ্যালয়ের, মানে যেভাবে লোকজন বাইরে থেকে আসেন, হ্যাঁ, এবং মন্দিরে যখন প্রার্থনা হয় লোকজন বাইরের লোকজন যেভাবে ভিড় করেন, যে কোনো অনুষ্ঠান, এখানে তো প্রচুর অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠানের মাধ্যমে সকলকে একসঙ্গে বেঁধে রাখা, হ্যাঁ, তাদেরকে রবীন্দ্র আদর্শে অনুপ্রাণিত করা, সেইগুলো কিন্তু ওরা বাইরের লোকেরা মুখিয়ে থাকেন, এসেই জিজ্ঞাসা করেন আজকে কোনো অনুষ্ঠান নেই, হ্যাঁ, ওনারা কিন্তু সবাই এখানে আসেন. সুতরাং সব ঠিকই আছে, ঊর্ধ্বমুখী হবে. রবীন্দ্রনাথ তার কবিতা, তার সাহিত্য, তার গান, তার নাটকের মাধ্যমে যে বার্তাটা দিতে চেয়েছেন, যে কোনো শিল্পী তো একটা বার্তা দিতে চান, সেই বার্তাটা যেন কোথাও মানুষ ভুলে যাচ্ছে. অবশ্য এটা খুব স্বাভাবিক, কারণ সবাই যে বার্তাটা পেয়েছেন সেটা ভাবাটাও অন্যায়. কিন্তু ধরা যাক কিছু লোক পেয়েছে, কিন্তু আমরা কর্মক্ষেত্রে
আমাদের সামাজিক জীবনে বা দেশের অবস্থানে তার কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। দেশ যেন অন্য পথে চলেছে। যদিও রবীন্দ্রসঙ্গীত এখনও আমাদের জাতীয় সঙ্গীত, তবুও এই ঘটনাই ঘটছে বলে দেখতে পাই। এই কপিরাইট বা ওই রবীন্দ্রসঙ্গীতের বিধিনিষেধ যেটা বিশ্বভারতীর এখতিয়ার ছিল, সেটি উঠে যাওয়ার পর, শতবর্ষের পর, যে একটু গাইতে গেলে স্বরলিপি শুদ্ধ অনুমোদন, কত নতুন শিল্পী কতভাবে এক্সপেরিমেন্ট করছে। রবীন্দ্রনাথ এখানে তখন হয়তো Standing on the soil of independent India, it is high time to entertain the most brutal question. Have the countrymen ever perceived the nationalistic as well as patriotic point of view of that very towering personality? Rabindranath's শিক্ষা, Rabindranath's সংস্কৃতি, Rabindranath's ভাবধারা তা তো নিম্নগামী হতে পারে না। নিম্নগামী হচ্ছে আমরা যারা আমরা কিঞ্চিৎ Rabindranath পড়েছি, Rabindranath's ভাবধারা নিয়ে কাজকর্ম করার চেষ্টা করেছি। আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে ক্রমশ রবীন্দ্রনাথ সেরকমভাবে আর পঠিত হচ্ছে না। রবীন্দ্রনাথের ভাবধারা সম্পর্কে মানুষ সেরকমভাবে আর জানছে না। 1951 সালে যখন বিশ্বভারতী যখন পার্লামেন্টের আইন প্রণয়ন হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি হিসাবে, সে সময় আবুল কালাম আজাদ বা পণ্ডিত নেহরু বা হীরেন মুখোপাধ্যায়ের ভাষণ শোনেন, তাহলে তারা বিশ্বভারতী যে কেন আলাদা, কেন যে এটা সেন্টার ফর ন্যাশনাল ইম্পর্টেন্স, এটা সে সময় বোঝা হয়েছে। কিন্তু এখন বিশ্ববিদ্যালয়কে টিকিয়ে রাখতে গেলে একটা পরিকাঠামো মতো থাকতে হয়, তাই সবাইকে এখন ইউজিসির মুখাপেক্ষী, এমএইচআরডির মুখাপেক্ষী থাকতে হয়। সুতরাং রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থার আমরা বলি যে রবীন্দ্র ভাবনা চিন্তা, রবীন্দ্র শিক্ষাদর্শ আমাদের মেনে চলতে হবে, কিন্তু ইউজিসির আন্ডারে থেকে রবীন্দ্রনাথের শিক্ষাদর্শকে মেনে চলা সম্ভব।
It's a wonderful, wonderful observation. I mean, কেন আমাদের লাইফে যেমন রবীন্দ্রনাথ আমাদের জীবনটাকে আচ্ছন্ন করে গেছে, সেরকম কিন্তু এখনকার যে সমাজ গড়ে উঠছে তাদের সেভাবে আচ্ছন্ন করতে পারছে না। তার কারণ আমরাই, কারণ আমরা রবীন্দ্রনাথকে তাদের কাছে পপুলার করতে পারিনি। আমাদের দুর্ভাগ্য বা ব্যর্থতা, আমরা রবীন্দ্রনাথকে সঠিকভাবে যুব সমাজের কাছে তুলে ধরতে পারিনি। যুব সমাজের কাছে রবীন্দ্রনাথ মানে তার গান, তার প্রেমের গান বা পূজার গান, এভাবেই তাকে হাজির করা হয়েছে। রবীন্দ্রনাথের যে প্রগতিশীল গণতান্ত্রিক চিন্তাভাবনা, তার যে ধর্মনিরপেক্ষ বিজ্ঞানভিত্তিক চিন্তা, জাতি সম্পর্কে, ধর্ম সম্পর্কে, মানবতা সম্পর্কে, এই সমস্ত মূল ধারাগুলোকে আমরা খুব একটা তুলে ধরি না। জালিয়ানওয়ালাবাগ নিয়ে রবীন্দ্রনাথের যে ভূমিকা, ইজলি জেলে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের উপর আক্রমণের প্রতিবাদে রবীন্দ্রনাথের যে ভূমিকা, তার যে লেখা, এসব তো সাধারণভাবে যুব সমাজের কাছে হাজিরই করা হয় না। যারা রবীন্দ্র সাহিত্যপ্রেমী, যারা বিদ্বজ্জন, এ সম্পর্কে আমার থেকে অনেক বেশি জানেন, সরকার, এদের দায় ছিল রবীন্দ্রনাথকে সঠিকভাবে হাজির করা। কিন্তু এটা রবীন্দ্রনাথকে দাঁড় করে দিয়েছেন ট্রাফিক লাইটে, এটাই সবচেয়ে দুর্ভাগ্যজনক। এবং সেই দুর্ভাগ্যজনক পরিণতিতে আজকে পশ্চিমবঙ্গের বুকে ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে। রবীন্দ্রনাথ থাকলে খুব দুঃখ পেতেন। রবীন্দ্রসঙ্গীত বাংলার পাশাপাশি রবীন্দ্রসঙ্গীত হিন্দিতে আসছে, রবীন্দ্রসঙ্গীত ইংরেজিতে আসছে। বহু শিল্পী, বহু সুরকার, বহু সঙ্গীত পরিচালক এক্সপেরিমেন্ট করছেন, রবীন্দ্রনাথের গদ্য লেখাগুলির অনুবাদ হচ্ছে। ফলে এই সমস্তটা মিলে আজকের দিনে নিশ্চিতভাবে এই নেট দুনিয়া, নেট জগৎ একটা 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 বিকল্প ঘোরের মধ্যে ঢুকছে, তা নিয়ে একটা বিতর্কের অবকাশ রয়েছে। কিন্তু তারা যে রবীন্দ্রনাথ থেকে সরে যাচ্ছে এটা এক বাক্যে বলা খুব মুশকিল, তবে সময়ের গ্যাপটাও ধরতে হবে। Sure.
তা যখন প্রতিবাদ আন্দোলনের নামে আমাদের ছাত্ররা কোনো বিষয়ে তখন ওই গানগুলোই গায় যেগুলোর মধ্যে প্রতিবাদের চিহ্নগুলো বর্তমান এবং আমাদের আজকের দিনে দাঁড়িয়ে সেগুলো ভীষণ প্রাসঙ্গিক আর কি। আমাদের খেপিয়ে বেড়ায় কে গানটা ছেলেরা সমস্যরে গায় আর কি, বা আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, এই যে ধারণাগুলো সেগুলো প্রত্যেকটি শিশু যে মানে যারা জন্মেছে বড় হচ্ছে তারা আমি জানি ঠিক যেদিন থেকে গান গাইতে পারবে তারা দুটো করে রবীন্দ্রসঙ্গীত গাইবে আর কি। এইটা আমাদের জীবনের একটা এটা আপনি বলতে পারেন যে একটা ধ্রুবক সাংস্কৃতিক ধ্রুবক হয়ে দাঁড়িয়েছে, ফলে এইটা দেখে কেউ বলতে পারে যে এটা তো প্রাতিষ্ঠানিকতা আর কি, অন্তরে কি কোনো বদল হলো? সেই অন্তরের বদল দেখবার জন্যে আর কি অত সহজ নয় যে বা সেটা খুব নিম্নগামী হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, এরকম ভাবার কোনো কারণ নেই। কিন্তু কিছু লোক নিন্দুকেরা চিরকালই ক্রিয়াশীল, তারা বলতেই পারে যে সব নষ্ট হয়ে গেল, চলে গেল। So many celebrations with epic grandeur take place on Tagore's birthday. Speeches with galaxy of ornamental words are given here and there. Statues of Tagore receive costly garlands. His compositions are performed with great skill. But despite all this, the motherland still seems to be far and far away from the utopian land where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls. The father is yet to appear, whom Tagore called earnestly in order to awake his anesthetized country into that freedom of heaven. It is nothing but a sheer misfortune of our part that we are yet to uplift ourselves to the heaven of freedom which Tagore dreamt of. We did not deliver even any least little effort to translate his dream into reality. Vishwa Bharati gore uthechilo ekhane sara prithibi theke lokjon eshe ekhane ekta paschatto ebong prachyer milon kendro hobe. এখানে পাশ্চাত্য জ্ঞান সম্বন্ধে আলোচনা হবে, প্রাচ্যের জ্ঞান সম্বন্ধে আলোচনা হবে এবং একটা মিলন কেন্দ্র হবে, এবং সেইখানে সেই জন্য এটা বিশ্বভারতী নাম। এখানে এসে বিদেশ থেকে দেশ বিদেশ থেকে লোকের পড়াশুনো করবে এবং নিজেদের ভাব আদান প্রদান। রবীন্দ্রনাথ সময় হয়েছিল নিশ্চিতই, কেননা উনি তো পরীক্ষা ব্যবস্থা জানেন, উনি এই ধরনের পরীক্ষার সিস্টেমও চাননি, কিন্তু উনি চেয়েছিলেন মানুষ তৈরি করতে। মধ্যবিত্ত বাবা মা চাইবেন ছেলে যাতে চাকরি করে, ছেলেকে শুধু মানুষ করার জন্যে আর চাকরির জন্য উপযোগী না হওয়ার জন্য তো কেউ পাঠাবে না। তখন অভিভাবকের চাপে রবীন্দ্রনাথকে মানতে হয়েছিল, স্বীকার করে নিতে হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিশ্বভারতীর ম্যাট্রিক। বিশ্বভারতী তখনও হয়নি, কিন্তু আমাদের আশ্রম বিদ্যালয়ের ম্যাট্রিক। এবং পরে আস্তে আস্তে তার চোখের সামনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতে কনস্টিটিউশন এসে হলো। কাজে যেটা উনি করতে চেয়েছিলেন তার মধ্যে কিন্তু সেটা পারেননি। আসলে একটা কি জানেন, আমার মত হচ্ছে যে রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থায় আমাদের দেশের থেকে 300 বছর এগিয়েছিলেন। আমরা এখনও ওই শিক্ষা ব্যবস্থাটাকে বুঝতে পারিনি, আমরা করতে পারিনি বলেই রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থা যে অচল বলবো বা তার কোনো সেটা ইউটোপিয়া কবির কল্পনা বলবো তা না, কেননা এইগুলোই কিন্তু ভবিষ্যৎ সভ্যতাকে তৈরি করে। যে মানুষটা চিন্তা করেন তিনি একা হেঁটে যান, চারপাশের লোকেরা তাকে বুঝতে পারে না, পরে মানুষ বুঝতে পারে যে সেটাই হচ্ছে পথ। রবীন্দ্রনাথকে এখন পণ্য করে ফেলেছেন, রবীন্দ্রনাথ সবসময় বোধের শিক্ষা দিতে বলেছিলেন, সেই বোধের শিক্ষা থেকে দূরে সরে আসছে এই শান্তিনিকেতন, এই বিশ্বভারতীতে। আজকে দেখা যাচ্ছে বুধবারে উপাসনা মন্দির হয়, সেখানে গুটি কিছু মাস্টারমশাই যান, সেখানে বর্তমান উপাচার্য সে সবাইকে আহ্বান জানাচ্ছেন আসুন আমরা মোটা টাকা বেতন পাই। সেখানে মাস্টারমশাইদের দায়িত্ব হচ্ছে ক্লাস নেওয়া, সেখানে তিনি আবেদন রাখছেন, এই আবেদন রাখাটাই হচ্ছে লজ্জাজনক ব্যাপার। অফিসে কর্মীরা ঠিক সময় অফিস করবে সেইটা একজন আবেদন রাখছে, এটাই লজ্জাজনক ব্যাপার, কারণ আমাদের এখানে সিগনেচার ছিল না যে রবীন্দ্রনাথ বলতেন যে চোর পুলিশ খেলার ব্যাপারটা থাকবে না। তো আজকে যুব সমাজকে ঠিকভাবে রবীন্দ্র বোধে শিক্ষিত করা, রবীন্দ্রনাথের পাঠ্য বই সেটাই আজকে স্কুল থেকে কলেজ থেকে উঠে যাচ্ছে। আজকে যারা বিশ্বভারতীতে চাকরি করতে আসছে আর 5টা বিশ্ববিদ্যালয়ের কথা মনে করছে,
রবীন্দ্রনাথ কী চেয়েছিলেন, রবীন্দ্রনাথ কী চাননি, তার লেখার পত্রের মধ্যে আছে। এবং যে শিক্ষায় কথা রবীন্দ্রনাথ বলেছেন, পরিপূর্ণ শিক্ষা, সম্পূর্ণরূপে বেঁচে থাকার শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। সেই বোধটা দিতে হবে। শান্তিনিকেতনে ছেলেমেয়েরা পড়তে আসবে, এখানে রবীন্দ্রনাথের বর্ষার গান জানবে, শরতের গান জানবে, তোমার উপাসনার গান জানবে, বকুল গাছ চিনবে, কেয়া ফুল চিনবে, এখানকার ভূগোল সম্পর্কে জানবে, এখানকার পরিবেশ সম্পর্কে জানবে, এখানকার শরতের আকাশ, বর্ষার আকাশ চিনবে। এটি দরকার। রবীন্দ্রনাথ তপোবনের আদর্শে খোলা প্রাঙ্গণে ক্লাস নিতে চেয়েছিলেন। এখন আমাদের সংস্কৃতি কেন্দ্রীয় সরকার দিচ্ছে, আমরা এসি রুমে ঢুকে যাচ্ছি। আমরা এখানে ছিল সিম্পলিসিটি ইজ দ্য ওয়ে অফ লাইফ, খালি পায়ে হাঁটতাম, এখন ঠিক আছে চটি পড়ে। কিন্তু রবীন্দ্রনাথের উৎসব অনুষ্ঠানগুলো শ্রদ্ধার সঙ্গে, বড় দুঃখের সঙ্গে, বড় লজ্জার সঙ্গে স্বীকার করছি, পালন করা হচ্ছে না। এর দায়বদ্ধতা আমাদের সকলের রয়েছে। রবীন্দ্রনাথকে চেনানোর দায়িত্ব, বর্তমান প্রজন্মকে বলার দায়িত্ব আমাদের। পড়াশোনা শুধু চাকরি নয়, পড়াশোনা হচ্ছে বুধের। এক একটা উৎসবে লক্ষ লক্ষ লোক আসছে, তারা আসছে এসে এক ধরনের বিনোদন, এক ধরনের স্ফূর্তি তারা করছে। কিন্তু রবীন্দ্রনাথের যে ভাবধারা ছিল, অর্থাৎ ধরা যাক একটাই বলি যে পৌষ মেলা রবীন্দ্রনাথ তৈরি করেছিলেন, যে গ্রামীণ কারিগরদের সঙ্গে এখানকার ছাত্রছাত্রী, বিশ্বভারতীর ছাত্রছাত্রীদের একটা মেলবন্ধন, একটা যোগাযোগ তৈরি করার মঞ্চ হিসেবে, সেটা শেষ পর্যন্ত চলে গেছে কর্পোরেটদের হাতে। এবং পুরো বিষয়টাই হয়ে গেছে যে এক ধরনের মানে বিনোদন চিত্তের উৎসব মুখিনতা। এটা যেমন বাইরের থেকে আমরা দেখছি, তেমন দেখা যাচ্ছে যে বিশ্বভারতীর মধ্যে নতুন যারা ছাত্রছাত্রী যারা পড়তে আসছে করছে, তারা যতটা রবীন্দ্রনাথের ভাবধারা সম্পর্কে জানার উচিত ছিল ততটা তারা জেনে উঠতে পারছে না। বিশ্বভারতী নিজেও কিন্তু সেই ভাবধারাকে রাখতে পারছে না। যেমন বড় বড় বাড়ি তৈরি হচ্ছে যেটা রবীন্দ্রনাথের ভাবধারার বিরোধী, মানে বিশ্বভারতীর চারপাশে যে গ্রামীণ অবস্থা এখনও কিঞ্চিত রয়েছে, খুব একটা নেই, সেইটার সঙ্গে রবীন্দ্রনাথ ছাত্রছাত্রীদের একটা পারস্পরিক আদান প্রদানের কথা ভেবেছিলেন। সেই আদান প্রদান তো চুকে গেছে। পাশের যে সাঁওতাল বসতিগুলো ছিল, যার ওপর রবীন্দ্রনাথ খুব বেশি মনোযোগ দিয়েছেন, সেই সাঁওতাল বসতি থেকে বিশ্বভারতী আলাদা প্রাচীর করে নিজেকে বিভক্ত করেছে। ক্রমাগত গাছ কাটা হচ্ছে, ক্রমাগত রাস্তাগুলোকে বদলে ফেলা হচ্ছে, আর কংক্রিটের জঙ্গল তৈরি হচ্ছে, যা সম্পূর্ণতই রবীন্দ্র ভাবধারার। প্রথম কথা হচ্ছে, বসন্ত উৎসব কোনো নতুন বিষয় নয় আর কি, এটা খুবই প্রাচীন আর কি। কিন্তু মজা হচ্ছে যে আমাদের ব্যক্তিগত নিজস্ব বিষয়গুলো, প্রতিষ্ঠানের অন্দরের বিষয়গুলো এই পুঁজিবাদী চক্রের দাপটে আর কি, সে যে কখন বাইরের সার্বজনীন উৎসব হয়ে দাঁড়ায় সেটা আমরা নিজেরাও অনেক সময় খেয়াল করে উঠতে পারি না, বুঝতেও পারি না যে কখন এটা একটা সার্বজনীন উৎসবে পরিণত হলো। ফলে এটা জানবার দরকারও নেই যে কবে থেকে সার্বজনীন হলো। কিন্তু মজা হলো যে এটা সার্বজনীন উৎসব হলো। যখন সার্বজনীন উৎসব হলো তখন তাকে রক্ষা করবার দায়ও শুধুমাত্র আর প্রতিষ্ঠানে থাকলো না, মানে আমাদের যারা শান্তিনিকেতনের এখানে অধিবাসী এবং যারাই আমরা এটা আয়োজন করে থাকি, এই অনুষ্ঠান রক্ষার দায়িত্ব কিন্তু শুধু আমাদের নয়, কারণ এই অনুষ্ঠানটি সার্বজনীন হয়ে গেছে। ফলে বাইরের থেকে যত মানুষ রবীন্দ্রনাথকে এই যে তাকে খণ্ড ক্ষুদ্র করে আর কি আমি বিক্রি করে ফেলতে পারছি আর কি, চতুর্দিকে সব জায়গায় সবাই একটু একটুখানি একতলা দুতলা রবীন্দ্রনাথের স্বার্থে যে শান্তিনিকেতনে আসবে বসন্ত উৎসবের সময় অথবা মেলার সময় বা অন্যান্য অনুষ্ঠানের সময়, এবার তারা যখন আসবে এত অনেক লোক আসবে একসঙ্গে, ফলে তাদের দায়িত্ব আছে এই ট্র্যাডিশন থেকে রক্ষা করবার, তাদের সেই রকম করে আচরণ করবার দায়িত্ব আছে, শুধুমাত্র আমাদের এখানকার দায়িত্ব নয়, যেহেতু উৎসবটা এখন সার্বজনীন হয়ে গেছে। Now, let us travel through a flashback. It was a sunny afternoon of mid-November 1913. Tagore was on his way to Chopahari forest with Rabindranath and some foreign visitors. As their car crossed the post office, a man came running out with excitement and waving a cablegram to Tagore. After taking it, when Tagore was just about to put it in the pocket of his long jubba, the messenger told that it was from London and contained important message. The poet was forced to open it by the requests of his companions. Tagore opened it with one kind of stoic reluctance,
and the rest was history. The cablegram contained a brief message. Swedish Academy awarded you Nobel Prize Literature. Where acceptance. Tagore himself did not realize how to react and handle it to his son, Ruthi. Within hours, the news created a wave all over Bengal. Empire, an English daily of then Kolkata, published a long report in the same evening. The report said, "The conferring of Nobel Prize for Literature upon Mr. Rabindranath Tagore is an epoch in the history of India and especially of Bengal. It is the first recognition of indigenous literature of this empire as a world force." Tagore was not only the first Indian, but also the first Asiatic and even the first non-white to reach this zenith of honor. He attained the Nobel Literature for this anthology, Song Offerings. Mother India himself became much more prominent in the global map with this enormous achievement of her great son. যে এই যে গীতাঞ্জলি নোবেল পুরস্কার পেল এটা রবীন্দ্রনাথ লিখতে শুরু করেছিলেন শিলাইদহ থেকে, অর্থাৎ ইংরেজিটা হুবহু বাংলা গীতাঞ্জলি তো নোবেল পায়নি, তার কারণ হচ্ছে ওটার ইংরেজি অনুবাদ ছিল। বাংলা গীতাঞ্জলি পদ্য, কিন্তু অনুবাদ যেটি হয়েছিল সেটা গদ্য, ভাব ভাব ভাবের উপর অনুবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয়ত হচ্ছে গীতাঞ্জলির বাইরেও অন্য কয়েকটি ওনার কাব্যগ্রন্থ থেকে পছন্দের লেখাগুলি উনি তুলে অনুবাদ করেছিলেন, ফলে সেই সৃষ্টি নিয়ে শিলাইদহ থেকে তার কাজ শুরু হলো। তিনি জাহাজে করে ইংল্যান্ড গেলেন, তিনি লন্ডনে প্রথমে হোটেলে উঠলেন, তারপর খরচ বাড়তি বলে তিনি হ্যামস্টেডে একটি পেইং গেস্ট হয়ে একটি জায়গায় উঠে গেলেন। মাঝখানে সেই ঐতিহাসিক ঘটনা, টিউব রেলে তিনি খাতাটাই হারিয়ে ফেললেন, রবীন্দ্রনাথ ঠাকুর গিয়ে তিনি ওই বাড়তি মালপত্রের জায়গা থেকে খাতাটি উদ্ধার করে আনা হলো। নাও লেট আস এগেইন অ্যাপ্লাই এ জাম্প কাট টেকনিক টু কাম ব্যাক অন 24th মার্চ 2004। The day can easily be regarded or termed as one of the most disgraceful days in the history of India. The most abominable mess took place on the Khar's day. The Nobel of Tagore, kept in Visva Bharati, was stolen. Both the medal as well as the citation were vanished from the safety vault of the museum of the university. এখনো পর্যন্ত যা আমরা শুনতে পাচ্ছি তাতে চুরি মনে হচ্ছে, কারণ কালকে রাত্রিতে দেওয়ালে বা জালনা ছিল একটা রবীন্দ্র ভবনে, সেই জালনা শিক কেটে এটা চুরি হয়েছে, ভাঙা দেখে অনুমান করা হচ্ছে যে এটা চুরি ঘটনা। So many other articles like gold ring, gold button, gold bangle, sari of Mrinalini Devi, silver coffee cup, samurai sword and so on were also vanished from the so-called safe custody of Visva Bharati. Our heritage, culture, education, pride, everything was just shaken at the root. Visva Bharati theke charomtomo je nirapotta byabostha ekta boloi royeche ebong sei prodorshoshala theke Nobel padok ebong Rabindranather poribarer onnanno je somosto samagri tao kintu ei shomoy khoa jay. Actually 24th March was a holiday. When Rabindra Bhavan was opened on the next day, that is 25th, the whole world came to know about the disaster. It was literally a bolt from the blue. A big hue and cry took place, and the then Chancellor, Dr. Sujit Kumar Bosu, along with others, rushed to the place. শ্রীরামকৃষ্ণের বাড়ি দেখতে, আমি আর আমার স্ত্রী, তো আমরা যখন ফিরছি তার একদিন দুদিন দুদিন পরে বোধ হয়, তখন ট্রেনে ছিলাম আমরা যখন বর্ধমানে, তখন আমার সেক্রেটারি ফোন করে জানালো যে এরকম একটা ঘটনা ঘটেছে, তো সেইটুকু আমার মনে আছে। তারপর আমি তো শান্তিনিকেতন পৌঁছে সোজাসুজি রবীন্দ্র ভবনে চলে গেলাম, যেখানে ওটা থাকতো একতলাতে, অনেক লোকজন সেখানে ছিল, পুলিশরা ছিলেন, শুনলাম ঘটনাগুলি। কিন্তু এটা যে খুব প্ল্যান করে চুরি করা হয়েছে সেটা খুব অবভিয়াস ছিল, সেটুকু আমরা দেখতে পেয়েছি।
যে ঘরে নোবেলটা রাখা ছিল সেই ঘরের জানলায় সব গ্রিল দেওয়া আছে, তারই মধ্যে একটি জানলার গ্রিল সেটাকে জানলা থেকে কেটে আলাদা করে ঘরের মধ্যে রাখা ছিল। এখন সেটা থেকে অনেক কিছু বলা যায়, ঘরের মধ্যে যদি রাখা থাকে তাহলে সেই জানলাটা কারুর হাতের মধ্যেই ছিল, সেই গ্রিলটাকে কেটেছে, কেটে কেন বাইরে রাখেনি গ্রিলটাকে সেটা একটা প্রশ্ন, কেন বাইরে রাখেনি তার একটা উত্তর হচ্ছে যে হয়তো লোকটা ঘরের মধ্যেই লুকিয়েছিল যখন মিউজিয়ামের তালা বন্ধ হচ্ছিল সন্ধ্যাবেলায়, সে এখানে কেটেছে, কেটে ভিতরে ঢুকিয়ে রেখেছে গ্রিল, এরকম একটা সন্দেহ হয়। তা না হলে পরে তো গ্রিলটাকে ভিতরে না রেখে গ্রিলটা কাটার পরে আপনি যদি দেখে থাকবেন ওই জানলা থেকে নিচটা কিন্তু খানিকটাই প্রায় একতলারই সমান, সেখানে নামিয়ে রাখাটা তো সহজ ব্যাপার ছিল, সেটা কিন্তু করেনি। তো সেই জন্য আমার মনে হচ্ছে যে এটা খুব ভেবেচিন্তেই করেছে, দুদিন ছুটি আছে সেটা মাথায় রেখেছে, সব মিলিয়ে একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি করেছে। Common mass was completely all at sea. In the course of the time, the most relevant question comes at the surface. Did Visva Bharati really have any kind of least little security arrangements to evade this kind of national loss? একটা জিনিস পরিষ্কার যে মানে রবীন্দ্র ভবন এবং উত্তরায়ণ চত্বরে কিন্তু আমরা একটু ঘুরে দেখতে পাই যে এখানকার যে বেড়া যে রয়েছে সেই বেড়া কিন্তু যথেষ্ট পলকা এবং হালকা, অর্থাৎ একটা শুধুমাত্র তারের বেড়া সেটার উপর নির্ভর করে কিন্তু পুরো বিষয়টা বা পুরো রবীন্দ্র ভবনের নিরাপত্তা রক্ষিত রয়েছে। বিশ্বভারতীর নিরাপত্তা বিষয়টা তিনটে শিফটে ভাগ করা আছে, নিরাপত্তা বিষয়টা এখনও পর্যন্ত বিশ্বভারতীর নিজস্ব খানিকটা এবং বাকিটা পশ্চিমবঙ্গ পুলিশ দেখেন। পশ্চিমবঙ্গ পুলিশ থেকে ছজন নিরাপত্তা রক্ষী বা এনভিএফ সশস্ত্র এনভিএফ কর্মী এখানে মোতায়েন করা হয়েছে, তারা প্রতিটা শিফটে দুজন করে সশস্ত্র এনভিএফ কিন্তু এখানে থাকেন এবং একজন নিরাপত্তা রক্ষী বিশ্বভারতীর নিজস্ব তিনি থাকেন। তো এত বড় একটা বিশাল প্রাঙ্গণে এইরকম একটা মানে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গাতে রবীন্দ্রনাথের জিনিসপত্র সংরক্ষিত রয়েছে সেখানে কিন্তু মাত্র দুজন এনভিএফ কর্মী এবং একজন নিরাপত্তা রক্ষী দিয়ে সামলানো সম্ভব নয়। তো এই সমস্ত দেখে আমাদের এবং এখানকার যে স্থানীয় বাসিন্দা সকলেরই মনে হয়েছে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরও জোরদার করা উচিত। যে নিরাপত্তা ব্যবস্থা যদি নিশ্ছিদ্র হয় তাহলে নোবেল পদক খোয়া যাওয়ার পরেও সেই এলাকা থেকে কীভাবে একের পর এক চন্দন গাছগুলি চুরি হয়ে গেল এবং আরও যে জিনিসটি দেখা গেল সেটা হচ্ছে যে নন্দন এলাকায় যেখানে কলাভবন যে স্টুডিও রয়েছে তার পাশের এলাকা থেকেও কিন্তু যে সমস্ত মূর্তিগুলো রয়েছে তা একাধিকবার কিন্তু সেই সমস্ত মূর্তিও কিন্তু খোয়া গিয়েছে। শিবনারায়ণ রায় যখন রবীন্দ্র ভবনের আধিকারিক হিসাবে আসেন তিনি কিন্তু খুব আশ্চর্যজনকভাবে দেখলেন যে রবীন্দ্র ভবন, তিনি বিস্মিত হলেন এটা জেনে যে রবীন্দ্র ভবনে কী কী জিনিস সংগ্রহে আছে তার কোনো ক্যাটলগ নেই, এটা শিবনারায়ণ রায়কে কিন্তু খুব বিস্মিত করেছিল। এবং শিবনারায়ণ রায় তখন কী করলেন, রবীন্দ্র ভবনের সমস্ত সামগ্রীকে এক এক করে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি যাচাই করে তিনি কিন্তু এটি ক্যাটলগ তৈরি করার চেষ্টা করলেন, যে ক্যাটলগটি একটি খণ্ডে নয়, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এটি ছটি থেকে সাতটি খণ্ডে এটি প্রকাশ করতে হবে। এবং তিনি সেই সময় দেখছেন যে যখন যাচাই করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে রবীন্দ্র ভবনের যারা আগের দায়িত্ব সামলেছেন বা সেখানকার যিনি কিউরেটর রয়েছেন অন্য আধিকারিকরা রয়েছেন তারা বলতে পারছেন না যে রবীন্দ্র ভবনে কী কী সামগ্রী আছে, কত সামগ্রী আছে, এটা শিবনারায়ণ রায়কে খুব বিস্মিত করেছিল। এবং তিনি তখন কিন্তু এই ক্যাটলগটা তৈরি করতে শুরু করেন। কিন্তু সেখানে আরও একটি জিনিস দেখা গেল, বিশ্বভারতী গ্রন্থন প্রকাশন বিভাগ রয়েছে এবং তাদের নিজস্ব মুদ্রণ ব্যবস্থাপনা রয়েছে, কিন্তু কি আশ্চর্য ব্যাপার যে শিবনারায়ণ রায় যখন এই ক্যাটলগটি প্রকাশ করতে যাচ্ছেন তখন দেখা গেল যে বিশ্বভারতীর যে মুদ্রণ বিভাগ তারা বলছে আমাদের হাতে সময় নেই, আমরা এই ক্যাটলগটি প্রকাশ করতে পারি, আমরা শুধু নিজে যা নিজের কাজ বাঁচিয়ে যাচ্ছি। কাজের বাইরে যে রবীন্দ্রনাথের সম্বন্ধে, রবীন্দ্রনাথ আমাদের সারা ভারতবর্ষের এত কোটি মানুষের সম্পত্তি এটা আমরা ভুলে গেছি। আমরা জানি আমরা বিশ্বভারতীর মালিক কিছুদিনের জন্য হয়েছি, আবার যখন চলে যাব কিছু টাকা পয়সা উঠিয়ে নিয়ে চলে যাব, কেউই এটা আর ভাবি না যে আমরা কেয়ারটেকার।
আমরা এত কোটি মানুষের কেয়ারটেকার, এই কথাটা যদি সবাই ভাবত তাহলে আজকে বিশ্বব্যাপী এই দশা হতো। এই যে অথরিটিসগুলো, এই আমাদের অমূল্য জিনিসগুলো ছিল, তাদের ক্যালেসনেস, শিয়ার ক্যালেসনেসের কারণ হয়েছে তাদের গোটা জিনিসটা গাফিলতিতে হয়ে বলবো আমি বলবো না, আমি বলবো তারা এই মূল্যটা, এই অমূল্য জিনিসগুলোরটা ইম্পর্টেন্স অবধি বোঝেননি। শুধু বুঝেছেন কে দারওয়ানিগিরি করতে হবে, শুধু বুঝেছেন কে এখানে আমাদের কিছু থাকতে হবে, কিন্তু এই যে ভেতরে যে এত অমূল্য জিনিস রয়েছে তার যে মূল্যটা কত, তার যে গোটা বাঙালি সমাজকে প্রভাব দেওয়ার জিনিস একটা ওর মধ্যে রয়েছে, তাদের ওদের মস্তিষ্কে ঢোকেনি। তো শিয়ার ক্যালেসনেস, আর আমি রেসপন্সিবল মনে করছি গোটা অথরিটিসকে, অ্যান্ড দে শুড অল বি ব্রট টু বুক। আমার যেটা প্রাথমিকভাবে মনে হয় যে রবীন্দ্রনাথের নোবেলটাই চুরি হলো, ওখানে অত বিভিন্ন অন্য জিনিসপত্র থাকা সত্ত্বেও, তা থেকে মনে হতে পারে, একটা আশঙ্কা হয়েই যায় যে এর পেছনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য ছিল, এবং সেই উদ্দেশ্যের সঙ্গে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদেরও হয়তো একটা পরোক্ষ, প্রত্যক্ষ না হলেও পরোক্ষ একটা সহযোগিতা ছিল বলে আমার আশঙ্কা। কোনো গরিব মানুষ এটি করতে পারেন না, এর সাথে বড় কোনো একটা চক্র জড়িয়ে আছে। বলবো মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কথা তো আর কাউকে বলতে হয় না, মানে বাঙালি হিসেবে আমাদের যতটা আমরা জানি, যতটা ওনার সম্পর্কে পড়েছি জেনেছি, সেটার বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটা সত্যি খুব বাজে একটা ঘটনা, এবং যখন ঘটনাটা ঘটেছিল নিশ্চয়ই আমরা যখন খবরটা পেলাম আমাদের হৃদয় খুব ভারাক্রান্ত হয়েছিল, খুব বাজে লেগেছিল যে এখান থেকে এরকম একটা ঘটনা ঘটেছে। যে আমাদের যে যুব সমাজ বা যারা বুদ্ধিজীবী সাধারণ মানুষ, তাদের সবাইকেই নিশ্চয়ই একটা কষ্ট দিয়েছে এই ঘটনাটা। যা হোক, এটা তদন্ত চলছে, আমি আশা করব এর প্রকৃত ঘটনা সামনে আসুক, সবাই জানুক আসল ঘটনাটা কী কী হয়েছিল, এটা আমি আশা করব। তাহলে আমরা অন্তত আমাদের তরফ থেকে কিছুটা খুশি হতে পারবো যদি আসল ঘটনাটা আমরা জানতে পারি, এটা কী ঘটনা ঘটেছিল। The then Prime Minister, Mr. Atal Bihari Vajpayee, expressed his deep sorrow for the incident and at the same time assured of every kind of support. Ultimately, the then Chief Minister of West Bengal, Mr. Buddhadev Bhattacharya, handled over the responsibility of the investigation to CBI, the majestic investigating power of the country. More than one decade has withered away. The stigma is still on the face of the nation. CBI seems to be unsuccessful in this regard. CID is willing to take the charge of the investigation and they uphold even the possibility of cracking it. কে চুরি করল? এ তো শার্লক হোমস থেকে শুরু করে ফেলুদা কেউই বের করতে পারল না। দেখুন, বিশ্বভারতী একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আইনগত যে এলাকা আছে সেই এলাকার মধ্যে বিশ্ববিদ্যালয়েরই কর্তৃত্ব, নিঃসন্দেহে রাজ্যের পুলিশ প্রশাসনের দায়িত্ব সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সাহায্য করা যেমন যেমন প্রয়োজন। তো অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যে রবীন্দ্রনাথের নোবেল চুরি হয়ে গেল, সেই চুরির পেছনে তো রাজ্য সরকারের কোনো ভূমিকাই থাকতে পারে না, থাকা উচিত বিশ্বভারতী কর্তৃপক্ষের। তাদের নিঃসন্দেহে গাফিলতির জন্যেই এই চুরিটা হয়েছে, কেন তারাই এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। রাজ্য সরকার, তারা যেটা মনে করেছিলেন যে এটা তদন্ত হওয়া উচিত নিরপেক্ষভাবে, তাই সিবিআইয়ের হাতে তদন্তভার দেওয়া হয়েছে, যাতে মানুষের মনে কোনোরকম প্রশ্ন না থাকে যে রাজ্য প্রশাসনের সঙ্গে রাজ্য পুলিশের যোগাযোগ থাকার ফলে তদন্ত প্রভাবিত হতে পারে। সিবিআইকে তদন্তভার দিয়েছিল, সিবিআই এই রহস্য উন্মোচন করতে পারেননি। আমার নিজের মনে হয় একজন আইনজীবী হিসেবে বা একজন বিশ্লেষণী মানুষ হিসেবে যে এই চুরিটা করার পেছনে চৌর্যবৃত্তির যে উদ্দেশ্য তার থেকেও বোধ হয় একটা বড় উদ্দেশ্য ছিল রাজ্য সরকার বা প্রশাসনকে কলঙ্কিত করা। সেই চেষ্টাটা চলছিল, সেই সময় একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছিল, তারই অঙ্গ হিসেবে যদি এটাকে করা হয়ে থাকে তাহলে আমি খুব বিস্মিত হব না। একদম বেসিকটা ভাবতে হবে, রবীন্দ্রনাথের নোবেল চুরি করে কার লাভ? একজন বাউলকে ধরা হয়েছে বলে আমি ভাবছি,
যে রবীন্দ্রনাথের নোবেল চুরি করে কার লাভ হতে পারে? এটা কিন্তু সাধারণ 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা নয় বা সোনার আংটি নয়, এটা সাধারণ মানুষ বিক্রি করে কিছু টাকা পাবেন। চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, তার একটা কারণ থাকে। চোর বলবে আমি পেটের দায়ে চুরি করেছি, ডাকাত বলবেও আমি পেটের দায়ে ডাকাতি করেছি। কিন্তু যে কোনো ডাকাতি বা চুরির থেকে এই রবীন্দ্রনাথের নোবেল চুরিটা একটু ভিন্ন। কিন্তু তখনই গোয়েন্দা দপ্তরের ভাবা উচিত ছিল এই চুরির পেছনে কারা থাকতে পারেন, সাধারণ কোনো চোর? অথবা মনে রাখতে হবে সারা পৃথিবীতে এই ধরনের ইন্টারন্যাশনাল কিউরিও যারা জোগাড় করেন তাদের মতো লোক রয়েছেন, তাদের কাছে কিন্তু এই জিনিসটার মূল্য অপরিসীম। অর্থাৎ সাধারণ একজন চোরের কাছ থেকে ওই ধরনের লোকের কাছে এই জিনিসটার মূল্য অপরিসীম আমার ধারণা। এখন যদিও সব কিছু থিতিয়ে গেছে, কেউ কোনো কথা বলছে না, আজ থেকে 50 বছর বাদে পৃথিবীর কোনো না কোনো ব্যক্তিগত মিউজিয়ামে রবীন্দ্রনাথের নোবেলটাকে দেখা যেতে পারে। এগুলো কিন্তু পুলিশের জানা আছে, সিআইডিরও জানা, সিবিআইয়েরও জানা। উচিত ছিল ওই সময়টার মধ্যে এমন কোনো ইন্টারন্যাশনাল আর্ট কালেক্টর বা কিউরিও কালেক্টর ওয়েস্ট বেঙ্গলে এসেছিলেন কিনা দেখা, কার কাছ থেকে সেটা যেতে পারে, কোনো সাধারণ বাউল হোক বা সাধারণ চোর হোক, ছিচকে চোর, তার কাছ থেকে এই কিউরিওটা, রবীন্দ্রনাথের নোবেলটাকে আমি কিউরিও বলে ধরছি, এই কিউরিওটা পৌঁছে যেতে পারে কি না, সিবিআইয়ের এই দিকটা তদন্ত করা উচিত ছিল। এটা একান্ত আমার ব্যক্তিগত মত, সবাইকে শ্রদ্ধা রেখেই বলতে পারি যে তদন্তের প্রথমেই গোড়াতে গলদ ছিল, কারণ তদন্তের ভার তুলে দেওয়া হলো সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের যে আধিকারিকেরা এখানে এলেন তারা এখানকার যে সমস্ত কোট আনকোট দুষ্কৃতি আছে তাদের সম্পর্কে তাদের কোনো তথ্য ছিল না। আমাদের ভাষায় যাকে আমরা বলি লোকাল সোর্স, সেই সোর্স তাদের ছিল না। এবং তারা অদ্ভুতভাবে এখানে যারা স্থানীয় পুলিশ প্রশাসন ছিলেন তাদের কোনো রকম সহযোগিতা তাদেরকে আমি নিতে দেখিনি। ফলে যারা এই অপকর্মটি করলেন তারা একটা অনেক দীর্ঘ একটা সময় পেলেন তারা নিজেদের সেফ ডিস্টেন্সে বা নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য। অথচ লক্ষ লক্ষ টাকা তেল পুড়ল, গাড়ির বিল হলো, আধিকারিকেরা শান্তিনিকেতন ভ্রমণ করলেন এবং কয়েক বছর পর তারা সেই তদন্তটা বন্ধ করে দিলেন। এখনও বিশ্বাস করি যে আমার কাজ করতে গিয়েও এই বিশ্বাসটা আমার হয়েছিল যে তদন্ত যদি রাজ্য পুলিশ বা সিআইডির হাতে থাকতো তাহলে হয়তো কিছুটা ফলপ্রসূ একটা তদন্তভার হতো বলে আমার মনে হয়। একটা তদন্ত করতে গেলে যে প্রাথমিক যে জিনিসগুলো প্রয়োজন হয় সিবিআই আধিকারিকদের মধ্যে কাউরই ছিল না। এবং এটা জানি না এটা কেউ বলেছেন কি না যে সিবিআই আধিকারিকরা যখন নোবেল তদন্ত করছেন সেই সময় তদন্তকারী এক সিবিআই আধিকারিকের কিন্তু রহস্যজনকভাবে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুর্গাপুরের ওখানে, কাকসার ওখানে, হাইরোডের ওখানে। সেটা নিয়েও কিন্তু সিবিআই অদ্ভুতভাবে চুপ করে গিয়েছিল যে কেন এটা ঘটনা ঘটলো বা এর সঙ্গে নোবেলের কোনো যোগ আছে কি না এটাও তারা দেখেনি। এবং সেটা যা স্বাভাবিকভাবে যা হয় নোবেল তদন্তের সময় তখন ওই ঘটনাটা পুরোটা ধামাচাপা পড়ে যায়। যদি কোনো কেস একবার সিআইডি লেফট করে যায় তাহলে তাকে আবার ওই কেস রিওপেন করতে গেলে হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের অর্ডার নিয়েই তাকে রিওপেন করতে হবে। বিকজ এখানে সোমোটো সিআইডির কোনো পাওয়ার, সিবিআই কোনো পাওয়ার নেই যে কোনো কেস আবার রিওপেন করার। সিআইডিকে অলরেডি হাইকোর্ট এই কেসটাতে অর্ডার দিয়েই দিয়েছে ইনভেস্টিগেট করার জন্য। তো এখন সিআইডিই আছে ইনভেস্টিগেটিং অথরিটি। তো এখানে যদি সিবিআই কোনো রকম কোনো কিছু ক্লু আর কোনো এমন কোনো ইনফরমেশান পায় সেটাকে অবশ্যই এখন সিআইডির সঙ্গেই তাকে কোঅপারেট করতে হবে। সিবিআই এর এখানে ডাইরেক্ট কোনো পাওয়ার নেই এখানে আর কোনো কিছু করার। মনে হয় না ভাই, সিবিআই তো তদন্ত করতে গিয়ে দেখে যে কিছু করতে পারল না, না কোনো রহস্য নেই, কোনো কুলকিনারা করতে পারেনি তারা। সব রকম জাল বিস্তার করেও যখন দেখেছে যে কুলকিনারা করতে পারলাম না, তারা এরা হালটা ছেড়ে দিয়েছে। না দেখুন, এখন প্রত্যেকটা চুরি বা ইত্যাদির পেছনে তো একটা মোটিভেশন কাজ করে, সেই মোটিভেশনটা কিন্তু আমি আজ অবধি খুঁজে বের করতে পারি। একটা মোটিভেশন হতে পারে যে যেহেতু ওতে সোনা আর কি, ওটা নোবেল যে পুরস্কারটা ওটা একটা সোনা দিয়ে বানানো হয়েছে, তাহলে সোনার জন্য চুরি করেছে, তাহলে কেন এত সমস্ত মানে হ্যাপা নিয়ে সেই উত্তরায়ণ থেকে নোবেলটা চুরি করতে যাবে? তাহলে তো সে সোনার দোকানে গিয়ে, সোনার দোকানে যদি ডাকাতি করে তাহলে অনেক বেশি সোনা সে পেতে পারে। ফলে এই মোটিভেশনটা আমি বুঝতে পারছি না। সেই পদকটার যে একদম সাংঘাতিক কিছু অ্যান্টিক ভ্যালু আছে, যেমন একদম ভ্যান গগের ছবি বা আইনস্টাইনের চিঠি,
তা আমার মনে হয় না সেই রকম একটা হয়তো রবীন্দ্রনাথের পাণ্ডুলিপিতে সেটা থাকতে পারে, কিন্তু রবীন্দ্রনাথের ওই নোবেল পদকে তার যে বিরাট একটা অ্যান্টিক ভ্যালু আর থাকতে পারে আমার আমার সেটা মনে হয় না। ফলে আমার মনে হয় যে কোনো বিশেষ উদ্দেশ্যে বা কোনো যেটা হতে কোনো চক্র হ্যাঁ সেই সময়কার কোনো প্রশাসনিক জটিলতায় এটা চুরি গেছে, কিন্তু তারপরেও যে সবথেকে দুঃখের ব্যাপার হচ্ছে দেশের সবথেকে বড় ইনভেস্টিগেটিং এজেন্সি যেটা সিবিআই সেটাও এতদিনে সেটার কোনো সুরাহা করতে পারলো না এবং মাঝখানে তো তদন্ত গুটিয়ে ফেললো, এটাও কিন্তু নোবেল চুরির থেকেও বড় লজ্জার আমার মনে হয়। এক্ষেত্রে ব্যর্থতা ঠিক বলবো না, পুলিশের বা যে কোনো অনুসন্ধানকারী দলের একটা সীমাবদ্ধতা থাকে, এখানে হয়তো এমন হতে পারে যে জিনিসটি দেশের বাইরে চলে গেছে, এমন জায়গায় চলে গেছে ঠিক মতো আমাদের সোর্স বা আমাদের ঠিক খবরটা পাচ্ছি না। এমনও হয় আবার যে কোনো জিনিস হয়তো কয়েকশো বছর পরে উদ্ধার হয়, এরকমও হতে পারে। যেরকম বিখ্যাত কিছু পেইন্টিং রয়েছে সেগুলো কোনো পার্সোনাল সংগ্রহশালায় হারিয়ে গেছিলো বহু যুগ, তারপরে আবার সেটা সামনে চলে আসে বা কোথাও থেকে উদ্ধার হয়, তখন এটা উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকে। এখন আরেকটি ব্যাপার এখানে রয়েছে যে যদি দেখা যায় যে চোর দেখে যে ওইটার খুব একটা গুরুত্ব নেই বা জিনিসটার গুরুত্ব আছে এবং সে সেটা বিক্রি করতে পারছে না, হয়তো সে সেটা কোনো পুকুরে ফেলে দিল, সেক্ষেত্রে সেটা খুঁজে পাওয়া খুবই মুশকিল। সিবিআই হচ্ছে ভারতবর্ষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা, তাদের ব্যর্থতা খুব বেদনাদায়ক এবং তা থেকে আমাদের মনে হয় যে আমাদের যারা এই সমস্ত কাজে নিযুক্ত দক্ষ অফিসাররা আছেন তারা কি তাদের কাজে কোনো খামতি ছিল, কোনো ঘাটতি ছিল, প্রশ্নটা সেখানেই থেকে যায়। সাধারণভাবে সিআইডি তদন্ত ঠিকমতো না হলে ব্যর্থ হলে লোকে সিবিআই তদন্ত দাবি করে, আর এক্ষেত্রে সিবিআই তদন্ত দাবি সর্বস্তরেই ছিল, সেই দাবি মেনে নিয়ে নোবেল চুরির তদন্তের দায়ভার তাদের দেওয়া হয়েছিল। এখন আবার সিআইডির কাছে ফিরে এসছে, সিআইডি কতটা সফল হবে এ নিয়ে আমার খুব শঙ্কা আছে। তার কারণ হচ্ছে দেখবেন যত দিন যায় ততই কিন্তু তদন্তের ধারাটা ধীরে ধীরে ক্ষয়ে যায়। যখন চুরি হয়েছিল সেই মুহূর্তে তদন্ত ঠিক মতো করলে পরে যে সমস্ত তথ্য আসতে পারত সেই তথ্য ইতিমধ্যে লোপাট হয়ে গিয়েছে, অতএব নতুন করে তদন্ত করে সিআইডি কিছু ভালো কাজ করতে পারবেন বলে আমার মনে হয় না। হ্যাঁ, মনে রাখতে হবে যেহেতু সিবিআই একবার তদন্তভার ছেড়ে দিয়েছে এবং তারপরে মহামান্য হাইকোর্টের নির্দেশে সিআইডি এসেছেন তদন্ত করার জন্য, যদি সিআইডিও তদন্ত করতে অপারগ হয় তাহলে কিন্তু সিবিআইয়ের কাছে আবার ফিরে যাওয়া মুশকিল। সেক্ষেত্রে কোনো স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা যেতে পারে যারা নতুন করে তদন্তভার নেবেন, কিন্তু আবার ঘুরে সিবিআইয়ের কাছে যাবে এরকম কিন্তু হবার কথা নয়। তাহলে আবার আদালতে যেতে হবে, আদালতে গিয়ে সিবিআই কেন ফের চাইছে তদন্তভার, তারা নতুন করে এই তদন্তে কী আলোকপাত করতে পারবে সেটা সিবিআইকে বোঝাতে হবে। অর্থাৎ সিবিআইয়ের কথায় যদি মহামান্য আদালত কনভিনসড হন তাহলে হতে পারে, আদারওয়াইজ সম্ভব নয়, কারণ সিবিআই তদন্তভার নিজে থেকে ছেড়ে দিয়েছে। যদিও এটা খুবই দুঃখের, এত বড় একটা ঘটনা ঘটে গেল রবীন্দ্রনাথের নোবেল চুরির মতো, সেখানে সিবিআই বলছে আমরা পারবো না করতে, আমি জানি না এটা কেন বলেছে, কী ভেবে বলেছে, কারণ এটা বলা মানে কিন্তু সিবিআইয়েরও মুখ পোড়া। বিশ্বভারতীর থেকে তো এটা তো প্রথমেই সিবিআইয়ের হাতে সমর্পণ করা হয়েছিল, এটা ভারত সরকার, শুধু বিশ্বভারতী তো শুধু বিশ্বভারতীর একার নয়, এটা সারা সমাজেরই সম্পত্তি। হ্যাঁ, ফলে গিয়ে একটা সামগ্রিকভাবে একটা সিবিআই হাতে এটা দেওয়া হয়েছিল, পরবর্তীকালে সিআইডি তদন্ত করেছেন, ফলে গিয়ে তারা তদন্ত করেছেন এবং হয়তো করছেনও। এ ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে কিছু করার কিছু নেই, তবে সিবিআই যদি আমার মতামত চায় আপনাকে যেমন আমি বলছি সেটা সিবিআইকেও বলতে পারবো, যদিও আমার কাছে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ কিছু নেই। যেগুলো চুরি গেছে সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিশ্চয়ই কোনো সমিতির, নিশ্চয়ই সেক্ষেত্রে কোনো শিথিলতা নিশ্চয়ই ঘটেছে। তবে বাইরে থেকে মন্তব্য করা আমার ঠিক হবে না, আমি যদি কোনো দিন দায়িত্ব পাই চুরি হবে না, কথা দিলাম। But again,
more questions that torment our mind. Cannot we experience a proper mass movement in this connection? CBI বন্ধ করার ক্ষেত্রে তো কোনো রকমের কেনই বা থাকবে, যারা রবীন্দ্রনাথকে অত মান্যগণ্য করেন তাদের থেকে মেডেলটা চুরি হয়ে যাবে, তারপরে আমরা কাগজে অ্যাপিল করেছি, মুখে বলেছি চারিদিকে, তা সত্ত্বেও কিন্তু মানে এতটুকু কোনো উত্তর আমরা পাইনি। সকলে মিলে পদযাত্রা করে আমরা সিবিআই তদন্ত চেয়েছিলাম, কারণ একটা জায়গায় তো বিশ্বাস রাখতে হবে মানুষকে। আমরা সিবিআইয়ের উপরে রেখেছি যে সিবিআই তদন্ত হোক। আমাদের মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলের ছিলেন, বলেছিলেন যে আমাদের আসবে, আমরা বিশ্বাস রেখেছিলাম, এখনও আমরা বিশ্বাস রেখেছি যে আগামী দিনে আমাদের যাতে ফিরে আসুক, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কিছু এগিয়ে আসুন এবং আমরা যাতে আমাদের নোবেলটা ফেরত পাই। রেপ্লিকাটা আমি তখন তো চারিদিকে পাগলের মতো ছুটছি যে কোথায় কীরকমভাবে পাবো। আমি সুইডিশ একাডেমিকে চিঠি দিলাম, ওরা সঙ্গে সঙ্গে ওদের এম্বাসি সেটা ইয়েতে দিল্লিতে ওখান থেকে এক ভদ্রলোক আমার সঙ্গে যোগাযোগ করলেন টেলিফোনে, যে আমি এবারে বললাম যে আমাকে দুটো দেবেন, একটা হচ্ছে অরিজিনাল যে নোবেল তাতে 197 গ্রাম সোনা থাকে সেরকম একটা অরিজিনাল আমার চাই, আর দেখানোর জন্য একটা নোবেল তাতে কম সোনা থাকতে পারে, কিন্তু নোবেল যে পেয়েছিলেন সেটা দেখানোর জন্যে আমাদের মিউজিয়ামে রাখার জন্য একটা অপেক্ষিত অল্প দামের দিলেও হবে। তোমরা কথা রেখেছিলেন যখনই নোবেলটা নিয়ে আসেন অ্যাম্বাসেডার, সুইডিশ অ্যাম্বাসেডার এবং আমার যদ্দূর মনে হচ্ছে নটবর সিংহ, উনি তখন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন কেন্দ্রীয় সরকারের, ওরা নিয়ে আসেন, আমরা অরিজিনালটা সঙ্গে সঙ্গে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে রেখে দিয়েছিলাম এবং সেখানেই রাখা আছে, আর যেটা অন্য নোবেল দেখতে একদম একরকম সেইটাকে আমাদের মিউজিয়ামে রাখা হয়েছে। Are we really concerned about this most perilous loss? Does this disaster really matter to us? The answers of all these might not come in affirmative. We never actually cared for grasping the elevated philosophy of Tagore. We only have been keeping our faith on artificial ornamentation. The reflections from all the corners of the society are not supposed to be promising. চোর ধরা পড়লে বেল পাবে না, তাই চোর ধরা যায়। আজ নোবেল চুরি হয়েছে, তারপরে শাহরুখ খান এসেছে, আমরা আনন্দ করেছি, আমরা আইপিএল জিতেছি, আমরা আনন্দ করেছি, বড় ঘটনা কম পাওয়া গেছে, আমরা দুঃখ করেছি, আমরা ভুলে যাই। বাঙালির গৌরব বিশ্বকবি রবীন্দ্রনাথ, তার নোবেল চুরি গেছে, আমাদের বাঙালি হিসেবে, আমরা বাঙালি হিসেবে আমাদের নিজেদের ধিক্কার জানানো উচিত যে নোবেলটাকে মানে খোঁজার তো কোনো এদের কোনো প্রয়াস চেষ্টা নেই, যা একটুখানি করেছিল ভুলে গেছে এইসব, নোবেল না এটাকে ট্রিট করেছে কদবেলের মতো, নোবেলটা হয়ে গেছে কদবেল। নোবেল চুরি নিয়ে যখন আমরা খোঁজ খবর শুরু করি বিভিন্ন রকম যখন তথ্য আসে, সেই তথ্য থেকে আমরা কিছু জিনিস খুঁজে পাই। যেমন ধরুন দিলীপ সিনহা যখন উপাচার্য ছিলেন তার সময় বেশ কিছু দুর্নীতি হয়েছিল, যে দুর্নীতি পরবর্তীকালে যখন সুজিত কুমার বসু যখন উপাচার্য হয়ে এই শান্তিনিকেতন রবীন্দ্র বিশ্বভারতীতে যখন উনি আসেন, উনি এসে মানে এই দুর্নীতির বিষয়ে উনি খোঁজখবর করেন, তদন্ত করার একটা কমিটি গঠন করেন। তো অনেকের বক্তব্য যে সুজিত কুমার বসুকে দিলীপ সিনহার বিরুদ্ধে এফআইআর করার বিষয়ে অনেকে বারণ করেছিল, মানে বিশ্বভারতী যে অ্যাফিলিয়েশন সেই অ্যাফিলিয়েশন দেওয়ার বিষয়ে দিলীপ সিনহার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি প্রচুর টাকা নিয়ে তিনি বিভিন্ন অর্গানাইজেশনকে বিশ্বভারতীর অ্যাফিলিয়েশন দিতেন। তো সেই বিষয়ে সুজিত কুমার বসু উনি একটা তদন্ত কমিশন বা একটা তদন্ত কমিটি গঠন করেন। সে সময় দিলীপ সিনহা বিশ্বভারতীর প্রচার করতে মানে প্রসার ঘটাতে হবে এই নিয়ে প্রায় 41টা ইনস্টিটিউশনকে যিনি অ্যাফিলিয়েশন দিয়েছিলেন, এবং সেই অ্যাফিলিয়েশন সেই সময় পরবর্তীকালে দেখা যায় সেটা সম্পূর্ণভাবে অনৈতিকভাবে হয়েছিল, কোনো নিয়মকানুন মানা হয়নি।
যার পরবর্তীকালে অধ্যাপক সুজিত বসু যখন উপাচার্য হয়ে আসেন, সেই নিয়ে উনি অ্যাফিলিয়েশন ক্যান্সেল করেছিলেন, এই নিয়ে কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং একটা তদন্ত কমিটি তৈরি হয়েছিল এবং তদন্ত কমিটি তার একটা রিপোর্টও সেই সময় দিয়েছিল বিশ্বভারতীর কাছে। যে অন্তর্দ্বন্দ্বটা যখন দিলীপ সিনহা উপাচার্য ছিলেন তখন থেকেই এই অন্তর্দ্বন্দ্বটা চলছিল এবং পরিবেশ অনেকটা খারাপ হয়ে গেছিল শান্তিনিকেতনের। সুজিত কুমার বসু এসে অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করেছিলেন এবং যার ফলে তার অনেক শত্রু তৈরি হয়েছিল। সেই শত্রুদের মধ্যে অনেকের একটা ষড়যন্ত্রের একটা বার্তা হয়তো ছিল, আমরাও কিছুটা আঁচ করেছিলাম যে সে সময় এই সুজিত কুমার বসুর আমলে তাকে মেলাইন করার জন্য একটা কোনো রকম একটা ষড়যন্ত্র একটা তৈরি করা হয়েছে। যে সমস্ত তদন্ত আধিকারিকেরা তদন্ত করেছিলেন তারা ইঙ্গিত দিয়েছিলেন যে ইনসাইডার স্টোরি, মানে যারা ভিতরের লোক তারা কোনো রকম সাহায্য না করলে এই ধরনের চুরি ঘটনাটা সম্ভব ছিল। সব রকম পাহারা রয়েছে, প্রহরী রয়েছে, সবাই রয়েছে, ছাত্র রয়েছে, রবীন্দ্রভবন রয়েছে, এমপ্লয়ি রয়েছে, তা রবীন্দ্রভবন দেখাশোনা করার লোক রয়েছে, অথচ নোবেল প্রাইজটা নেই। ইটস ভেরি অর্গানাইজড ক্রাইম। এই অর্গানাইজড ক্রাইমটা ধরা পড়া খুবই মুশকিল বলে মনে হয়, তার কারণ এটা কেউ যদি ভেবে থাকেন আমাদের দেশের বাইরে চলে গেছে, এটা ভুল কথা, দেশের মধ্যেই আছে এবং ধারে পাশের লোক দিয়েই আমার মনে হয় যে এগুলো বাইরের লোক এসে এটা করতে পারে সহজ পাবে না। আমার যেটা প্রাথমিকভাবে মনে হয় যে রবীন্দ্রনাথের নোবেলটাই চুরি হলো, ওখানে অত বিভিন্ন অন্য জিনিসপত্র থাকা সত্ত্বেও, তা থেকে মনে হতে পারে একটা আশঙ্কা হয়েই যায় যে এর পেছনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য ছিল এবং সেই উদ্দেশ্যের সঙ্গে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদেরও হয়তো একটা পরোক্ষ, প্রত্যক্ষ না হলেও পরোক্ষ একটা সহযোগিতা ছিল বলে আমার আশঙ্কা। সুজিতবাবুর সময় একদমই ব্রাজকতা ছিল না। সুজিতবাবু ছিলেন অত্যন্ত দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর। আজও যে বিশ্বভারতীরা চলছে সেটা কিন্তু সুজিত বসু এসে হালটা ধরে করেছিলেন বলে। দিলীপ সিনহার সময় একটু অশান্ত বিশ্বভারতী ছিল, ছাত্র আন্দোলন, কর্মী আন্দোলন, বিশেষ করে বাইরের লোকেদের চাকরি চাই আন্দোলন, আমাদের সেটাই সব থেকে বড় ঝামেলা। এটা আমি 100% এটা আমি সহমত পোষণ করি। তখন সমস্ত রকম লুম্পেন শক্তি মাথাচাড়া দিয়েছিল এবং আমার শোনা কথা যে দিলীপ সিংহ ছাত্র নামধারী সমস্ত গুন্ডাদের সঙ্গে একসঙ্গে বসে তিনি মদ্যপানও করতেন এবং তার মাথায় নাকি মদ ঠেলে দিয়েছিল একবার ছাত্ররা তাদের দাবি দাওয়া পূরণ না হবে। বিশ্বভারতীতে মাৎসন্যায় নেমে এসেছিল এবং আরও অনেক রকম ঘটনাবলী আছে, অনেক রকম নিয়ম নীতি তছনছ করা হয়েছিল, নিয়ম নীতি বিসর্জন দেওয়া হয়েছিল এবং বিশ্বভারতী সম্পূর্ণ অরাজক একটা অবস্থায় চলে গেছিল, এটা আমি সম্পূর্ণ একমত। মে 2004 এইটার একটা অভিযোগ দায়ের হয়েছিল বোলপুরে থানাতে এবং সে সময় রেজিস্ট্রার ছিলেন সুনীল সরকার, তিনি করেছিলেন। সে উপাচার্য দিলীপ সিনহা, প্রাক্তন উপাচার্য অধ্যাপক দিলীপ সিনহা, সে মুক্তিদেব বলে একটি অধ্যাপিকার সেট মার্কশিট এবং সার্টিফিকেট অনুযায়ী সই করেছিলেন রাসবিহারী প্রফেসর হিসাবে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাসবিহারী প্রফেসর হিসাবে উনি সেখানে সই করেছিলেন, অ্যাটেস্টেড করেছিলেন, যদিও সে সময় উনি উপাচার্য ছিলেন না, কিন্তু যেহেতু এটা একটা জাল নথিতে উনি সই করেছিলেন সেই জন্য আদালত ওনাকে দোষী সাব্যস্ত করে ওনাকে সাজা দিয়েছে। নীতি তখন অনেক রকম থাকে, তো আমার মনে নেই, মানে অনেক রকমের সমস্যা হতো, ঠিক কী নিয়ে চলছিল, তবে হয়তো আমার মনে হচ্ছে যে কিছু বোধহয় আমার আগের ঘটনা কিছু নিয়ে, মানে আমার নিজের সম্বন্ধে নয় অন্যদের সম্বন্ধে আমরা বোধহয় একটা এনকোয়ারি করছিলাম সেই সময়, কিন্তু তার সঙ্গে এটা সম্পর্ক আছে কিনা আমি জানি, আমি অর্থ অনেক কিছু জানি যেটা হয়তো আমি বলতে চাইছিও না, কেননা আমি যেটুকু জানি সেগুলো কোনোটাই কনফার্ম না। আমি জানি যে আমি তো অমুক করে থাকতে পারি, কি তমুক করে থাকতে পারে, কারা কারা আমার বিরুদ্ধে ছিল, কারা কারা আমার সপক্ষে ছিল, তো এসব বলে তো কিছু লাভ নেই, কেননা সিবিআই নিজেই কাজটা ছেড়ে দিয়েছে।
করেছেন যিনি, তিনি আমাদের রবীন্দ্র ভবনের সামগ্রী সম্বন্ধে ভালোই আইডিয়া আছে, সেখানে কী কী আছে না আছে, রবীন্দ্রনাথের হাতের লেখা আছে, বই আছে, গীতাঞ্জলির অরিজিনাল কপি আছে ইত্যাদি নানা রকম। তার মধ্যে থেকে নোবেল প্রাইজটাকেই বা তিনি কেন চুজ করলেন সেটা বলা খুব মুশকিল, কিন্তু এটা ঠিক কথা যে নোবেল প্রাইজ নিয়েছিলেন বলেই লোকে এত কথা বলছে। রবীন্দ্রনাথের যদি গীতাঞ্জলিটাও হারিয়ে যেত হয়তো কথা হতো, কিন্তু তা নিয়ে এত হইচই চারিদিকে লাগত। মানে এই তদন্ত কমিটিটা যে সুজিত কুমার বসু গঠন করেছিলেন, সেই তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্যই একটা পরিকল্পনা করা হয়, যাতে সবার নজর দিলীপ সিনহার এই বিভিন্ন কাণ্ডকারখানা থেকে দৃষ্টি মানে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। এটা অনেকের বক্তব্য, এটা কিন্তু আমরা মানে এটাই যে ঠিক এই কথাটা আমরা বলছি না, আমাদের কাছে বিভিন্ন রকমের বক্তব্য থেকে যেটা উঠে এসেছে। তো আমাদের দেখেছি যে এই যে বক্তব্যগুলো যে দিলীপ সিনহা বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই নোবেল চুরির একটা ষড়যন্ত্র গঠন করা হয়েছিল, এটা অনেকের ধারণা। নোবেলটা যদি কেউই চুরি না করে থাকে তাহলে নোবেলটা চুরি করলো কে? একটা এত বড় অর্গানাইজেশন বিশ্বভারতীর মতো একটা বড় অর্গানাইজেশন, তাদের সিকিউরিটির মাঝখান থেকে কীভাবে চন্দন গাছগুলো চুরি হয়ে যায়, এই চন্দন গাছ চুরি হওয়া, এই নোবেল চুরি হওয়া, এগুলো কি ইঙ্গিত করে না যে বিশ্বভারতীর ভিতরে লুকিয়ে থাকা কারোর ব্যক্তিগত উদ্যোগে এই ষড়যন্ত্রটা ক্রিয়া তৈরি করা? হ্যাঁ, এটা তো বলা খুব মুশকিল আর কি, ক্যামেরায় বলা খুব মুশকিল। আমার ওই সময় এমন একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম, আমার বাড়ি বহরমপুরে মুর্শিদাবাদে, সেখানে ফোন করে করে প্রত্যেকদিন আমি জিজ্ঞেস করতাম যে আমার বাড়ি থেকে কেউ পেয়েছে কিনা মেডেলটা। মানে এর অনেকগুলো ইমপ্লিকেশনস আছে, ওখানে যে কিছু লোক আমাকে ভালো বাসত না সেটাও খুব পরিষ্কার, কিছু লোক ভালো বাসত সেটাও পরিষ্কার। কিন্তু আমার সবসময় মনে হতো যে কেউ হয়তো উপাচার্যের উপরে তার রাগ বা কিছু সেটা প্রকাশ করার একটা চেষ্টা করছে। উপাচার্য হিসেবে আমার ওটা সেভ করা উচিত ছিল কি না ছিল সে নিয়েও তর্ক হতে পারে, উচিত তো নিশ্চয়ই ছিল, কিন্তু আমি তো একটা নিয়মকানুনের মধ্যে কাজ করতে হয়, তার বাইরে যাওয়ার তো আমার উপায় থাকে না, এ নিয়েও তর্ক বিতর্ক হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি ওটাকে চুরি করে আমার কোনো লাভ হতো না, আমি চুরি করে কি করি? পাগল না মাথা খারাপ? তিনি কি কালিদাসে যে ডালে বসে আছেন সেটা কাটবেন? আমি বলছি আমি খুব একটা দুঃখ পেলাম, কারণ সুজিত বসু আমি 12 জন ভাইস চ্যান্সেলার দেখেছি, তাদের মধ্যে প্রথম সারির যে কজন ভাইস চ্যান্সেলার সব দিক থেকে আমি স্থান দিতে পারি, আমার কাছে সত্য, আমার ছাত্র জীবন থেকে আমি রিটায়ার করতে যাচ্ছি পর্যন্ত সুজিত বসু তাদের মধ্যে। আমরা যখন এই বিষয়গুলো নিয়ে যখন আমরা খোঁজ খবর করি, তখন একটা বিষয় আমাদের সামনে আসে যে যখন রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা চুরি হয় এবং সেই বিষয়ে যখন জানাজানি হয় পরবর্তীকালে যখন পুলিশ আসে এনকোয়ারি করতে, তো সেই সময় পুলিশ রবীন্দ্র ভবনের পিছন দিকে কোনো একটা জায়গা থেকে ওই সময় চুরি হওয়া বেশ কিছু জিনিসের কতগুলো জিনিস ওরা উদ্ধার করেছিলেন, যেগুলো আন্তর্জাতিক বাজারে ভালোই দাম আছে। তাহলে আমাদের একটা প্রশ্ন যে যদি আন্তর্জাতিক চোরাচালান চক্র এই চুরি করে থাকবে তাহলে তারা ওই জিনিসগুলো ফেলে দিয়ে যাবে কেন, কারণ ওগুলোর একটা আন্তর্জাতিক বাজারে দাম ছিল। এই জায়গাটা আমাদেরকে একটু ভাবিয়েছে। যে পদকটা প্রত্যেক বছর সুইডিশ রয়্যাল একাডেমি তারা প্রস্তুত করছেন এবং 20 জনকে দিচ্ছেন, ইভেন এখানেও রবীন্দ্রনাথের এটা চুরি হওয়ার পরে আবার একটা ডুপ্লিকেট সুইডিশ রয়্যাল একাডেমি পাঠিয়ে দিলেন, ফলে তার অ্যান্টিক ভ্যালু আমার মনে হয় না আন্তর্জাতিক বাজারে খুব খুব বেশি বলে কিছু থাকতে পারে, এবং সেই জন্য আন্তর্জাতিক চোরাকারবারির ব্যাপারটা আমার কাছে খুব খুব স্ট্রং নয় এভিডেন্স। যদি দেখা যায় যে চোর দেখে যে ওইটার খুব একটা গুরুত্ব নেই বা জিনিসটার গুরুত্ব আছে এবং সে সেটা বিক্রি করতে পারছে না, হয়তো সে সেটা
কোনো পুকুরে ফেলে দিল, সেক্ষেত্রে সেটা খুঁজে পাওয়া খুবই মুশকিল। এখন যে ঢুকেছিল সে পাক্কা চোর, এটা বোঝা যায় যে সে জানলা ভেঙে হোক বা যেভাবে হোক ঢুকেছিল, সে চুরির উদ্দেশ্যেই ঢুকেছিল এবং সে জানে যে কোথায় কী জিনিস রাখা আছে, এবং উত্তরায়ণেই যখন ঢুকেছে এবং ওখানে অন্যান্য জিনিসও যখন নিয়েছে সে এটা পরিকল্পনা করেই এসেছে যে এটা চুরি করব। তো এখন এই চুরিগুলো সাধারণত খুব একটা ছিচকে চোর দ্বারা হবে না, কারণ এই জিনিস চুরি করে এটা কোনো বাড়ির গয়না চুরি করছে না, এই জিনিস চুরি করবে তখনই যখন সে জানে যে সেটা সে কোথাও বিক্রি করতে পারবে, সেই রকম কারোর সাথে যদি সে যোগাযোগ করে তবেই কিন্তু এই কাজে নামে, যেখানে জিনিসগুলোর গুরুত্ব অপরিসীম। What did actually happen with the Nobel of Tagore? Will this lost paradise be ever regained? What do the experts feel in this regard? What are the opinions of the administration? The procession of questions can never be blocked. CBI jedin todonto bhar nilo shedini CBI Rabindra Bhavaner pishon theke mane Uttarayan chattorer pishon theke sheguloke uddhar hoyechilo mane sheguloporechilo সে অবস্থায় তারা সেটা উদ্ধার করেছিলেন বলে আমার এখন মনে পড়ছে, কারণ 15 বছর আগেকার ঘটনা বলে মনে পড়ছে। ওটা উত্তরায়ণ চত্বর ওখান থেকেই হয়েছিল, মানে যেখানে তারটা কেটে বেরিয়েছিল, পিছন দিকে তার কাটা ছিল, ওই তার কেটে যেদিকে বেরিয়েছিল ওই চত্বরটা থেকেই সিবিআই উদ্ধার করেছিল কয়েকটা। কদিনের মধ্যে নানা রকম চিঠি আসতে লাগলো, তার মধ্যে একটা চিঠি এসেছিল আমার যতদূর মনে আছে, বহরমপুর জেলে সেই ভদ্রলোক ছিলেন আর কি, তিনি তখন বোধহয় বন্দী অবস্থায় ছিলেন, তিনি লিখেছিলেন যে এরকম তিনি কাউকে চেনেন যিনি এটা করে থাকতে পারেন, তিনি হয়তো প্রদীপ বাউলির নামও দিয়ে থাকতে পারেন, আমার সেটা এখন পরিষ্কার মনে নেই। এবং তারপরে আমি সে সমস্ত চিঠিগুলো সবই সিবিআইকে দিয়ে দিয়েছিলাম যে ওরাই দেখবে, এবং ওরা এই নার্কো টেস্ট ফেস্ট করেছে। আমার নিজের মনে হচ্ছে যে প্রদীপ বাউলির মতো লোক এই কাজ করবে না, তারা ছোটোখাটো জিনিসের কথা ভাবতে পারে, কিন্তু নোবেল নিয়ে যে একটা হইচই লেগে যাবে সেরকম কাজ তারা বোধ হয় করবে না, সেটা আমার খুব একটা সন্দেহ হয় না এইসব মানুষের উপরে। প্রথমেই বলি চুরির মামলা তখনই তাকে চোর বলা যায় যদি চোর চুরি যাওয়া দ্রব্য তার কাছ থেকে রিকভার হয়, ততক্ষণ পর্যন্ত তাকে চোর বলা যায় না, তাই জন্য সন্দেহের বসে পুলিশ ওনাকে ধরেছিলেন, এবং আলটিমেটলি যখন ওনার কাছ থেকে চোরাই মাল উদ্ধার করতে অসমর্থ হয়েছে পুলিশ, তাই জন্য ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ এই মুহূর্তে স্ট্যান্ড করে না। তাই আমার কাছে আর ভিত্তিহীন নার্কো অ্যানালিসিস টেস্ট, অনারেবল সুপ্রিম কোর্ট বারবার বলেছেন যে যদি যে কেউ যখন তখন নার্কো অ্যানালিসিস টেস্ট রিফিউজ করতে পারেন, এবং যদি রিফিউজ করেন সেটা কিন্তু বৈধ এবং তার আইনি যথার্থতা রয়েছে। তাই এত কিছু করার পরে যখন নোবেল পাওয়া যায়নি, তাহলে ওই ভদ্রলোকের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে এই অভিযোগ আর স্ট্যান্ড করে বলে আমার ধারণা। মানে রবীন্দ্রনাথের যেখানে এটা রাখা ছিল রবীন্দ্র ভবনে, তার পাশে অনেক পুকুর টুকুর আছে, কিন্তু কেউ নিয়ে ও পুকুরের মধ্যে ফেলে দিয়েছে কিনা তাও জানি না, সুতরাং এটা বলা খুব মুশকিল, যা কিছুই হয়ে থাকতে পারে এ বিষয়ে কোনো ইয়ে নেই। গত বছর না তার আগের বছর তো কেউ বাংলাদেশ থেকে বলেছিল যে বাংলাদেশের মধ্যে চলে গেছে, এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, হয়তো তাদের কাছেও আছে, এটা বলা খুব মুশকিল কী হয়েছে না হয়েছে। তবে ভালো করে দেখার দরকার আছে, আমার মনে সিবিআই কেন ছেড়ে দিল কাজটা সেটা আমি বুঝতে পারছি না। কেসের যখন তদন্ত এগিয়ে যায় তখন আমরা এর সাথে কিছু মানে অ্যান্টিক জাতীয় যে জিনিসের যেগুলো যারা এই সমস্ত রিসিভারের কাজ করে সেই সমস্ত কিছু লোকের সন্ধান পায়, এবং এটা হতে হতে স্বাভাবিকভাবেই নোবেলের দিকে একটা ডাইমেনশন যাচ্ছিল, যদি সেটা রিকভারি করা সম্ভব হয়, মানে কেসটা ট্র্যাক করা সম্ভব হয়, যদিও সেই কেসটা তখন সিবিআইয়ের কাছে তদন্তভার ছিল। পরবর্তীকালে সিবিআই এর একজন আধিকারিক তখন আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং বোলপুরে এসেছিল। ঘটনা চক্রান্ত স্পেসিফিক্যালি নোবেলটা রিকভারি করা যায়নি, তবে মৃণালিনী দেবীর শাড়ি পাওয়া গিয়েছিল। নো রেজ অফ হোপ, the sky seems to be blur, clouds of disappointment rains on all the corners of the sky of our inner psyche, moral as well as cultural degradation take place simultaneously. We do not know how to garland the photos or the statues of the bard.
But how to offer true respect from the deepest region of the heart is still supposed to be a mystery to us. Now, let us ponder over another issue. The present calendar on the wall is showing the year 2019. Let us travel back once again to 1919. We still shudder to think about one of the most cruel mass killings in the history of mankind. The limitless cruelty of the Jallianwala Bagh episode still looms large on our mind. We are aware of the fact that Tagore voiced forth his protest against this extremely inhuman activity by refusing the knighthood honor. Time and tide wait for none, and by the law of nature, 100 years have passed. All these things got shelter in the pages of history. Should this be the fate of the man who attained the highest glory for the motherland? Does the maestro really deserve this kind of treatment who refused to accept the glorious honor of knighthood out of his strong patriotism as well as sense of humanism? Again, we all know that all these questions will remain unanswered. খুব প্রকাশিত হয়েছিল যে একটা মেডেলটা চুরি হয়ে গেল কারণ মেডেলটা তো খালি সোনার ফ্যাক্টরটা না ইট ইজ কবে ওই মেডেলটা বানানো হয়েছিল ইন দোজ ডেজ আজকে যে নোবেল পাচ্ছে হয়তো একই জিনিস পাচ্ছে কিন্তু ওইটা কিন্তু তখনকার বানানো হয়েছিল সো ইট ইজ আ হেরিটেজ লস্ট কষ্টতে ব্যাপার আছে যেটা বলা হয় যে হোপ লাইজ ইটার্নাল ইন দ্য হিউম্যান মাইন্ড উই হোপ দ্যাট বাই স্ট্রোক অফ লাক অলসো যদি হয় দ্যাট উই গেট ইট ব্যাক তখন যেন অ্যাটলিস্ট স্ট্রেট ইট শুড গো টু দ্য ইন্ডিয়ান মিউজিয়াম কেউ যদি মনে করেন যে নোবেল চোরকে ধরবার দরকার নেই বা নোবেল পদকটি পুনরুদ্ধারের দরকার নেই পুনরুদ্ধার হলেই বরং বিপদ তাদের নিশ্চয়ই যুক্তি থাকবে আমি চাই সেই যুক্তি সামনে আসবে এটা বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছিলেন খুঁজে বের করতেই হবে এটা যদি সত্যি সত্যি ফেরত আনতে হয় চোর ধরাটা বড় কথা নয় কিন্তু নোবেলটা ফিরে আসা যেটা চুরি হয়েছে সেটা ফিরে আসা ভীষণভাবে জরুরি আমি মনে করি এটা সম্ভব একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় The man devoted his all to construct a dreamland like Visva Bharati. He is perhaps the sole composer to have the rarest credit as his compositions are gifted with the honor of national anthem in 2 separate independent countries. Jana Gana Mana Adhinayaka Jaya He Bharat Bhagya Vidhata Punjab Sindh Gujarat Maratha Dravida Yuskala Banga Vindha Himachala Jamuna Ganga Ushala Jaladhi Taranga Tava Shubha Name Jage Tava Shubha Yashishu Mage গাহে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে His love for his own motherland has always been ardent, infinite, as well as unique. But alas, in spite of all these, his country is yet to be elevated
to the most coveted heaven of freedom he always dreamed of. Tagore was a true visionary. His projectile vision revealed the future to him. Tagore himself was aware of the fact that the distress of his motherland would never come to an end. We are still astonished to go through the lines composed by the maestro long ago. Again, we are forced to face the question that Tagore himself raised. The question strikes us, makes us once again ponder over a lot of old issues. The question haunts us. Why are you staring at their faces, my mother? They don't adore you. They even don't recognize their own mother. What will they offer you, mother? Simply nothing. They will only utter lots of falsified words. যখন রবীন্দ্রনাথ ছিলেন, রবীন্দ্রনাথ যখন ব্রহ্ম বিদ্যালয় গঠন করলেন, 1921 পর কিন্তু যন্ত্রণা নিয়ে এই আশ্রম বিদ্যালয় থেকে তিনি শ্রীনিকেতন চলে গেলেন এবং সেখানে শিক্ষাসত্র গড়ে উঠল। তার মানে মনে একটা ক্ষোভ নিয়ে কিন্তু গ্রামীণ বিকাশে এটা ঘটল। রবীন্দ্রনাথের পরে আমরা দেখতে পাচ্ছি যে রথীন্দ্রনাথ দায়িত্ব নিলেন সেখানে উপাচার্য হিসাবে, সেই রথীন্দ্রনাথকেও বিশ্বভারতী কিন্তু দেখা যায় তার লেখাপত্রে কাঁদতে কাঁদতে চলে যেতে হয়েছিল। তারপরে উপাচার্য এসেছেন, শ্রীমতী ইন্দিরা গান্ধী এখানকার স্টুডেন্ট ছিলেন, বহু মানুষ অমর্ত সেন এখানকার স্টুডেন্ট ছিলেন এবং প্রণব মুখার্জি এখানকার সান অফ দ্য সয়েল, সোমনাথ চ্যাটার্জি এখানকার নির্বাচনে জয়ী হয়ে তিনি স্পিকার হয়েছিলেন। বিশ্বভারতীতে বহু মানুষ এসেছেন রবীন্দ্রনাথের সময়ে, রবীন্দ্রনাথের পরবর্তীতে। রবীন্দ্রনাথ কিন্তু রাজনীতি থেকে দূরে থেকেছেন, খবর নিতেন, যোগাযোগ রাখতেন, কিন্তু সেইভাবে রাজনীতি কিন্তু আশ্রমকে ঘিরে ফেলতে পারেনি, কারণ সেই বোধটা অন্যরকম কাজ করত। পরবর্তীতে দেখা যাচ্ছে যে উপাচার্য যারা হয়েছেন রাজনৈতিক উথাল পাতাল হয়েছে এবং দিন দিন শুধু এটা শান্তিনিকেতন কেন, পশ্চিমবঙ্গের সারা ভারতবর্ষে একটা অবক্ষয় শুরু হয়েছে। মাদার ইন্ডিয়া ইজ স্টিল ইন ডিস্ট্রেস, শি স্টিল ব্লিডস ইন্টারনালি অন দ্য থর্নস অফ নিউমারাস সোশ্যাল ইভিলস, শি সিমস টু বি হেল্পলেস। We do not know what actually happened with Tagore's Nobel. Is there any international racket behind this? Will it be ever restored? Is there any least little clue? Perhaps time will give the answers one day. আমাদের জানার অধিকার আছে যে শেষমেশ কি হলো রবীন্দ্রনাথের সেই নোবেলটা নিয়ে, সেটা কি গলিয়ে ফেলে সেটা থেকে কারোর মুখে ভাত জুটলো সেই টাকায়, না সেটা এখন কোনো বিদেশি মানুষের সংগ্রহশালায় আছে, না সেই জিনিসটা কোনো ধাপার মাঠের মতন ডাস্টবিনে পড়ে আছে, কোনো ডাম্পিয়ারে পড়ে আছে। সুতরাং এইটা জানার অধিকার বোধহয় রবীন্দ্রনাথের যারা অনুরাগী, যারা ভারতবর্ষের মানুষ তাদের আছে, এবং আমরা সত্যিই আত্মবিস্মৃত জাত। আমরা বিভিন্ন জিনিস নিয়ে রায়ট করি, কিন্তু ভারতবর্ষকে যে প্রথম নোবেল পুরস্কারটা দিল, সেই নোবেল পুরস্কারের যে পদকটা, সেই পদকটা হারিয়ে গেল আমরা রাগে ফেটে পড়ছি না। কোনোদিন হয়তো ভারতকে প্রথম যে অস্কার দিয়েছে সেই অস্কারের স্ট্যাচুটা, সেইটা যখন হারিয়ে যাবে তখনও আমরা একইভাবে উদাসীন থাকব। এটা বোধহয় আমাদের যাবতীয় যা কালেকটিভ কনসিয়েন্স তার বোধহয় কোথাও একটা ডিগ্রেডেশন। আমার যতটা মনে হয়েছে যে চুরিটা খুব কিন্তু সামান্য, মানে আমরা ভেবেছি হয়তো খুব অসাধারণ লেভেলে কোনো ইন্টারন্যাশনাল গ্যাং ন্যাশনাল গ্যাং এর সাথে ইনভলভড আছে। হয়তো আমরা যদি এইরকম কোনো অ্যাঙ্গেল দিয়ে কোনো দিন আরও বেশি করে দেখি যে আমার মনে হয় খুব খুব ছোটো স্তরের যারা চুরি করে, যারা একদম
খরচ কুরানি, রিক্সাওয়ালা, ইয়ে এই ধরনের কিছু হয়তো এরকম কিছু মানে ট্র্যাক থাকলেও থাকতে পারে। But had there been a man, mad or eccentric in the eyes of the society, perhaps a social outcast, might be a vagabond in the truest sense of the word, then he would steal the Nobel to voice forth his protest against this society. He would have raised the question, who are you to keep this honor? Do you really have any least little right to preserve it? Then he himself would give the answer, no, you don't. You have miserably failed to imbibe the true philosophy as well as spirit of Tagore. You people never cared to understand his point of views. You have just no right to preserve this with a tinge of false respect. That eccentric Tagore lover perhaps would say, I would take it away with me in the farthest corner of this world. It would be kept with a touch of honest love, heartiest respect as well as pure adoration. Nobody would ever find it. You people don't deserve it. It would be kept far from this madding crowd. Far from this artificial civilization, far from this mock culture, nobody would ever find it.